অনেক সুন্দর। আসলে পাতাবাহার হিসেবে লাগানো হয়, কিন্তু তাদের মধ্যেও ফুলগুলো ভালোই দেখা যাচ্ছে। ফুলটা অনেক কালারফুল। দেখেন পাতাটা নিচে কত ভাবে আছে। খুব ভালোই লাগতেছে ফুলটা দেখে। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করা যায়। আপনারা বাসায় ফুল লাগাতে পারেন এরকম টবের মাঝে। এটা পাতাবাহার এবং ফুল দুটোই একসাথে হচ্ছে।